স্পার্ক এন্টারপ্রাইজ নিয়ে এসছে আপ টু 50% ডিসকাউন্টে ডাবল ডোর ফ্রিজ থেকে শুরু করে সিঙ্গেল ডোর ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন, চিমনি, ওয়াটার ফিল্টার, হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত প্রোডাক্ট। আর ডাবল ডোর ফ্রিজ আমাদের এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে 16,800 থেকে। সিঙ্গেল ডোর ফ্রিজ আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছেন 12,800 থেকে, যেখানে কিন্তু 5 স্টারের ফ্রিজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। রয়েছে গোদরেজ, স্যামসাং, ওয়ালপুল এই ধরনের ব্র্যান্ড। আর হ্যাঁ, আমি একবার খুলে আপনাদেরকে দেখিয়ে দিই কন্ডিশনগুলো, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে প্রত্যেকটা প্রোডাক্টের কন্ডিশন কিরকম থাকে। এরকম নয় যে একটা প্রোডাক্টের কন্ডিশন দেখিয়ে কিন্তু আমি বাদবাকি প্রোডাক্টগুলো জাস্টিফাই করার চেষ্টা করব, এমনটা নয়। সমস্ত প্রোডাক্টেরই কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে সাথে রয়েছে ডাবল ডোরেরও প্রোডাক্ট, যেখানে কিন্তু আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। কন্ডিশন দেখিয়ে দিই আপনাদেরকে এই ধরনের প্রোডাক্ট। আর 16,800 থেকে কিন্তু আমাদের ডাবল ডোর ফ্রিজ শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও রয়েছে ওয়াশিং মেশিন, যেখানে আপনারা 7 কেজি থেকে শুরু করে 10 কেজি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন টপ লোড ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। তো এই সমস্ত প্রোডাক্ট যদি আপনারা নিতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে আমাদের স্পার্ক এন্টারপ্রাইজেস স্টোরে, যেখানে আপ টু 50% আপনারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। তো দেরি না করে আজই আমাদের স্টোর ভিজিট করুন।